এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম সীতা ফলসে। অ্যাকচুয়ালি নামার সময় কোনো ভিডিও করিনি, কারণ বাড়ি থেকে ফোন এসেছিলো একটু, তাই কথা বলছিলাম। আর এখানে সীতা ফলস যেটা আছে এটা নিচে, অনেকটাই নিচে, বাট আগে আমরা যেটা গেছিলাম জোনা ফলস, ওইটার মতো অতটা সিঁড়ি নেই। বাট এখানে শুনলাম এখান থেকে ওই পর্যটন বিভাগের লোক বলল 250টা সিঁড়ি হয়তো হবে খুব বেশি হলে, কিন্তু নামার সময় আরও কম মনে হলো। এখনও জোনা ফলস থেকে নেমেছিলাম, সেই ক্লান্তিটা এখনও যায়নি। আসলে ওই সিঁড়িটা অনেক বেশি ছিল, ওখানে 550-র ওপরে। তারপরে 5 কিলোমিটার বাইক চালালাম, বাইক চালিয়ে কিছুটা ঠান্ডা হলো গা, তারপরে একটু আরাম লাগছে। আর এখন কিছুটা ক্লান্তি আছে এখনও শরীরে, বাট এরপরে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে হুড্রু ফলসের দিকে যাব। একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, ঝাড়খণ্ড রাঁচি এই যে ট্রিপটাতে আমরা এসেছি, এখানে যত মানুষের সাথে পরিচয় হচ্ছে বেশিরভাগই বাঙালি। আমাদের হোটেলেও যত লোক আছে সবই বাঙালি। একটা দাদার সাথে পরিচয় হলো এখানে। দাদাটা টিভিএসের 100cc গাড়ি নিয়ে তার বউকে নিয়ে এত দূর চলে এসেছে, খুব ভালো লাগলো, ইন্সপায়ারিং খুব। আমরা তো ডমিনার আর হন্ডা ইউনিকর্ন নিয়ে এসেছি। আজকে খুবই টেনশনে ছিলাম, কারণ কাল থেকে খুব বৃষ্টি দেখাচ্ছিল ওয়েদারে। আর রাঁচিতে আমরা যখন হোটেলে ছিলাম সন্ধ্যেবেলা, তখনও খুব বৃষ্টি হয়েছিল। তো ভেবেছিলাম আজকে ফলসগুলো হয়তো ঘুরতে গিয়ে আমাদের বৃষ্টির সম্মুখীন হতে পারে, কিন্তু এখনও অবধি বৃষ্টি হয়নি। আর সকাল থেকে মেঘলা ছিল ওয়েদার, ভেবেছিলাম হলেও হতে পারে, বাট এই মুহূর্তে রোদ উঠছে, কন্ডিশন খুব ভালো, তাই জন্য মনটা ভালো হয়ে গেছে। আর এই যে এখান থেকে একটা ফুল ভিউ পাওয়া যাচ্ছে ফলসটার, আশা করি ভালোই লাগছে ভিডিওটা দেখতে। জানি না আমার ভয়েস কতটা ক্লিয়ার আসছে, কারণ জলের সাউন্ডটা অতিরিক্ত হচ্ছে। আর আমি আমার পাশের লোক যে কথা বলছে, আমি তার আওয়াজই ঠিকঠাক শুনতে পাচ্ছি না। আশা করি ভিডিওতে ঠিকঠাক মোটামুটি আসছে, শোনা যাবে। নামার সময় সেরকম কোনো ভিডিও করতে পারিনি, বাট ওঠার সময় কিছুটা করছি। এই যে অর্ধেক চলে এসেছি, ও আমাদের সাথে আছে, এখনও অনেকটা সিঁড়ি ওঠা বাকি আছে। তো আমাদের মোটামুটি সীতা ফলস দেখা কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর যার কথা বলছিলাম, যে এখানে একজনের সাথে পরিচয় হলো, বাঙালি, কলকাতা থেকে এসেছে তার ওয়াইফকে নিয়ে 100cc বাইকে। তো তার সাথে পরিচয় হলো, অনেকক্ষণ কথা হলো। আর ও দাদাটা আমার নাম্বার নিল। নেক্সট টাইম বললো আবার যদি কোনো ট্যুর করি আমরা, তখন একসাথেই ট্যুর করবে আমাদের সাথে। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যোগাযোগ করে নেবেন, একসাথে বেরিয়ে যাব, অসুবিধা কী আছে। আমরা তো 3 জন ঘুরি, দলের লোক বাড়লে ভালোই হবে, কিছু এনজয়মেন্ট বাড়বে আর কি। আর এই যে আমার পেছনে ফলসটা এখনও দেখা যাচ্ছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার দেখা হচ্ছে। আমরা এরপরে হুড্রু ফলস যাব, হুড্রু ফলস গিয়ে আবার কথা হবে, দেখা হবে। আর ততক্ষণ সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আমি আরও পোস্ট করব। দেখা হচ্ছে, টাটা।